এত বড় বড় ওরা দিন মাছালা দিব না সো এই ধরো ধরো এটা তুমি জুম করবা আগে জুম করে না ভিডিও করতে এই যে কত সামনে পড়ছে বড় বড় গাছ তাহলে তো পাখি সব চাষ আছে ফাজিল আছে এই ছোট বড় এটা ফাজিল বুঝছো সবই ফাজিল আদিন দেখা কই আমি জাতীয় পাখি আমার সম্মান করো না দুই তিনবার উড়ে গেল আবার আইছে কি সুন্দর দেখা মলাটি পরিষ্কার করব না এ বুঝতেছে আমার এত দাম হ্যাঁ এই যে আমার ভিডিও কমেন্ট দেখতে এই যে কত বড় তোর তো টেনশনের দোকান নাই বড় হয়ে গেছে বুঝলি আর এর থেকে কি বড় করো পুরাটা সামনে বিজেতে বড় লাগে নারী আর কি কোন রকম চালায় পারে দেখ তো আমারই ফানারি ওইসব কথা কোন এটা খালা মানে গান লাগা একটু বিয়ে দিয়া দিও ফেসবুকে দিয়া দিও গান লাগান লাগে পাখি কেন কথা বলতে মূর্খ বলে এগুলো উঠবো না বুদ্ধি ওষুধ খেতে বাস্তবিক তো তাই ওই শিক্ষিত আয় রে দুই গামরা ফেমাস এসে ইয়ার নামাজ পড়ে দেব কি নামাজ পড়ে দেখতে অনেক সুন্দর আসর নামাজ পড়ে দেব হ্যাঁ এই ওয়ানজাল কোন দাওগা আবার সবই দেখো না হ্যাঁ এইভাবে